এল নিনোর প্রভাবে টানা ভারী বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে দক্ষিণ আমেরিকার দেশ চিলিতে। শনিবার সান্তিয়াগোর বেশ কিছু এলাকা প্লাবিত হলে বাসিন্দারা দ্রুত এলাকা ছাড়তে বাধ্য হন। উপচে পড়া মাপোচো নদীর পানি ঢুকে পড়ে ঘরবাড়িতে। সেনাবাহিনীর সহায়তায় পরিবারগুলোকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, ঝড় ও বন্যায় অন্তত 4 জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন একজন। বাস্তুচ্যুত শত শত মানুষ। ইলাপেল ও মন্টে পাত্রিয়াতেও ফুলে ফেপে ওঠা খাল ও পাহাড়ি ঢলের কারণে উদ্ধার অভিযান চালাতে হয়েছে। কোথাও কোথাও স্থলপথে উদ্ধার সম্ভব না হওয়ায় পুলিশ হেলিকপ্টারে করে পরিবারগুলোকে নিরাপদে সরিয়ে নেয়। সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টি, প্রবল বাতাস ও বন্যার কারণে চিলির 10টি অঞ্চলে আগাম জরুরি অবস্থা ঘোষণা করেছে সরকার।